গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে এটা টালা গ্রিন বাজি বাজার। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সব শেষ হয়ে গেছে, আসন্ন কালী পুজো, দীপাবলি। তো দীপাবলি মানে দ্বীপের উৎসব, আলোর রোশনাই। শুধুমাত্র প্রদীপ জেলে বা ইলেকট্রিক্যাল আলো জেলে মানুষ এখন আর খুশি হয় না। ছোটোবেলা থেকে আমাদের যেটা অভ্যাস সেটা হচ্ছে কালী পুজো বা দীপাবলি মানেই তার সাথে একটুখানি বাজি ফাটানো। কিন্তু কনভেনশনাল বাজি সেই যুগটা আস্তে আস্তে অনেকটা শেষ বা কমে গেছে। এখন নতুন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি বাজিটা এখন মানে বাজানোর জন্য, ফাটানোর জন্য মানুষকে বলা হচ্ছে, এবং তার জন্য সেই কথা মাথায় রেখে সরকার এবং পরিবেশের বিভিন্ন পরিবেশবিদরা বা পরিবেশের রক্ষণাবেক্ষণ যারা করেন তারা সেই কথা মাথায় রেখে গ্রিন ক্র্যাকার চালু করেছেন। তো গ্রিন ক্র্যাকারটা যারা ডেভেলপ করেছে সেটা হচ্ছে CSIR, কাউন্সিল অফ সায়েন্টিফিক অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল রিসার্চ। আর এই গ্রিন ক্র্যাকারকে যারা অ্যাপ্রুভ করেছে তারা হচ্ছে NEERI হচ্ছে ন্যাশনাল এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং রিসার্চ ইনস্টিটিউট। তো যত বাজি আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে যা যা বাজি দেখাবো সেগুলো সব NEERI অ্যাপ্রুভড। আর এই NEERI অ্যাপ্রুভডের ক্রাইটেরিয়া যেগুলো সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে গিয়ে আমি ভেতরে গিয়ে বলবো। একটুখানি তার আগে বলে দিই এই টালা বাজি বাজারে আসবেন কি করে। এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে বেলগাছিয়া মেট্রো স্টেশন। নিয়ারেস্ট সারফেস রেল হচ্ছে পাতিপুকুর, অথবা কেউ দমদমেও আসতে পারেন, দমদম থেকে আসতে পারেন। এছাড়া এই জায়গাটা কিন্তু ওয়েল কানেক্টেড বাই বাস, নানা রকম বাস, যেমন 3C/1, 219/1, 30D, এইসব নানা রকম বাস আছে। তো কে কোন জায়গা থেকে পার্টিকুলার আসে সেটা যেহেতু আমি জানি না, তাই জন্য এক্স্যাক্ট প্রত্যেকটা সবার বাস নাম্বার আমি বলতে পারবো না। আমি যে কটা জানি আপনাদেরকে বলে দিলাম। এই জায়গাটা ওয়েল কানেক্টেড বাই বাস, সারফেস রেল এবং মেট্রো স্টেশন। আবারও বলে দিচ্ছি, নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে বেলগাছিয়া। ট্রেনে করে যদি কেউ আসেন পাতিপুকুর স্টেশনে নামতে পারেন, অথবা দমদম জংশনে নামতে পারেন। আর এছাড়া বাসে করেও আসতে পারেন। বেলগাছিয়ায় নেবে, একটুখানি হেঁটে সামনে এলেই 5 থেকে 7 মিনিটের হাঁটা হেঁটে এলে এই টালা বাজি বাজার। এটা শুরু হয়ে গেছে 26শে অক্টোবর, চলবে 1 নভেম্বর অবধি। মোটামুটি সকাল 9টা থেকে 10টায় এই বাজি বাজার খুলে যাচ্ছে, রাত্রি 10টা অবধি চলবে। চলুন আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো কী আছে এই বাজি বাজার। তো কলকাতা শহরে যে কটা বাজি বাজার আছে সব থেকে বড় সেটা হচ্ছে 4টে প্রধান বাজি বাজার। তার মধ্যে যেমন ধরুন শহীদ মিনার ময়দানে একটা হয়, একটা টলিগঞ্জে হয়, একটা বেহালায় হয়, আর একটা নর্থ ক্যালকাটার টালা পার্কে হয়। তো আজকে চলে এসেছি টালা পার্কের এই বাজি বাজারটাকে কভার করব, আপনাদের সামনে তুলে ধরবো, যেটা কলকাতা পুলিশের উদ্যোগে হয় এই বাজি বাজার। তো কী কী স্টল আছে একটুখানি ঘুরে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজি বাজার। একদম প্রথমেই একটা স্টলে এসেছি, লোকনাথ বাজি বাজার। একটুখানি তুলে ধরবো কী কী বাজি আছে। কী কী আছে দাদা বাজি? এগুলো কি আছে? এগুলো রং মশাল, ফুলঝুরি আছে। কটার প্যাকেট ওগুলো? কটায় থাকে? 5 পিস থাকে। কত দাম আছে ওগুলো? 450 টাকা। আর রং মশাল নেই? এটা আবার বড় না? এটার দাম কত? এটা ক পিস আছে? 5 পিস। মানে সাইজ কি ডিফারেন্স আছে, তাই তো? এটা কত? আচ্ছা, ওটা 50 সেন্টিমিটার, এটা হচ্ছে 75 সেন্টিমিটার। আর এছাড়া চরকি আরো অন্য জিনিস আছে নাকি? তুবড়ি আছে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর একটা স্টলে চলে এসেছি, এই দেখুন আরো কিছু বাজি রয়েছে এখানে। কি আছে বাজি একটু বলবে? অনেক কিছু আছে। তাও রং মশালের কি দাম আছে? রং মশাল নানা রকম ভেরিয়েন্টের আছে। আচ্ছা, যেমন 130 থেকে 400 পর্যন্ত প্রাইস। প্যাকেটে কত করে থাকে? প্যাকেটে 5টা থাকে, কোনোটায় 10টা থাকে। আচ্ছা। আর আপনাদের এগুলো সবই কি গ্রিন? আমাদের গ্রিন। আচ্ছা। না, কালার বলতে রেড দা আছে, রেড আর গ্রিন ছাড়া কিছু না। উনি যেটা বলছেন ওটা কি NEERI সার্টিফাইড গ্রিন যেটা? হ্যাঁ, গ্রিন সার্টিফাইড, তাই তো? স্ক্যানার আছে,
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে বাজি বাজারে চলে এসেছি, এগুলো কিন্তু সবই গ্রিন সার্টিফাইড, অর্থাৎ CSIR, এটা অ্যাপ্রুভড বাই NEERI, ন্যাশনাল এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং রিসার্চ ইনস্টিটিউট, এটা অ্যাপ্রুভ করেছে এই গ্রিন ক্র্যাকারগুলোকে। আর তাই জন্য একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে গ্রিন ক্র্যাকার, এই যে গ্রিন সিম্বল, ঠিক আছে, এই যে গ্রিন সিম্বল দেখতে পাবেন, দ্যাট মিনস এগুলো সব গ্রিন অ্যাপ্রুভড বাজি মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি। তো এগুলো সবই গ্রিন অ্যাপ্রুভ। আর এই কলকাতার যে কটা যে বাজি বাজার, যেগুলো আমি অলরেডি আপনাদেরকে বললাম যে টোটাল 4টে বড় বাজার হয় কলকাতায়, বাজির বাজার হয়, তার মধ্যে এই একটা যেটা টালাতে অলরেডি কভার করতে এসছি, এটা আর একটা স্টল, এটা হচ্ছে বাবা ভূতনাথ ফায়ার ওয়ার্কস, এটা দেখতে পাচ্ছি, এটা স্টল নাম্বার কত ভাই এটা? আচ্ছা, স্টল নাম্বার এটা হচ্ছে 42। এখানেও প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি। আচ্ছা, এই সেই একটা বিখ্যাত ছোটবেলা থেকে দেখে আসছি সেই ব্র্যান্ডটা, বুড়িমার মানে বাজি রয়েছে এখানে। এটা কি আছে দাদা? এটা আনার আছে, কালার মানে কি এটা? মানে তুবড়ি আছে, কাগজের তুবড়ি। আচ্ছা, কটার প্যাকেট? মানে একটা পিসের প্যাকেট। আচ্ছা, অনলি গ্রিন হবে এটা। আচ্ছা, 350 টাকা দাম। আচ্ছা, আর কি আছে আপনাদের বাজির মধ্যে? আর ভ্যারাইটি একটু কাইন্ডলি বলুন। সবই আছে এখানে, দেখুন আপনি। আচ্ছা, এগুলো চোরকি না? না এটা চোরকি তো? হ্যাঁ, এই দেখুন, এই যে আপনি যেটা বলছিলাম, নিরির এটা অ্যাপ্রুভড, CSIR যারা ডেভেলপ করেছে, আর NEERI এটা অ্যাপ্রুভ করে গ্রিন ক্র্যাকার, অর্থাৎ এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি। তো নিরির যেগুলো কিছু ক্রাইটেরিয়া আছে সেটা আমি পরে আপনাদেরকে বলছি, বাট এই যে যা আমি দেখতে পাচ্ছি এগুলো সব এই দেখুন নিরির, এগুলো অ্যাপ্রুভড করা, ঠিক আছে। সমস্ত এখানে মানে বাজি মানে সবটাই এখানে ইকো ফ্রেন্ডলি বাজি এনারা বিক্রি করছেন। তো এখানে পলিউশনের যেগুলো কনভেনশনাল হয় সেই টাইপের বাজি আমি অন্তত দেখতে পাচ্ছি না এখানে যে কটা স্টলে ঢুকেছি। আর বিশেষ করে কলকাতা পুলিশ যেহেতু পুরো ব্যাপারটাকে অর্গানাইজ করছে, সুতরাং মানে এনভায়রনমেন্ট পলিউট করার মতো কোনো বাজি এখানে সেল করার কোনো স্কোপও নেই। তো আর কি বাজি দাদা এখানে? রং মশলা আছে আপনাদের? রং মশলা আছে, রং মশলা এগুলো, আচ্ছা, কিরম দাম আছে এগুলো? এগুলো 200 টাকা বাক্স। আচ্ছা, কটা করে আছে একটাতে? 10 পিস করে থাকে। 10 পিস। কি সাইজ আছে এগুলো? এটা হচ্ছে আপনার ওই 12 সেন্টিমিটার। আচ্ছা, 12 সেন্টিমিটার। আর নতুন ধরনের কিছু শর্ট কিছু এসছে? হ্যাঁ, শর্ট আপনার এগুলো সব শর্ট আছে। 15 শর্ট, ও 60 শর্ট, 30 শর্ট। শর্টের মোটামুটি দাম কত থাকে স্টার্ট? দাম ওই 450 থেকে স্টার্ট। বাক্সে কত পিস থাকে? 12 পিস। 12টা একটা বক্সে 12টা পিস থাকে। 12 ও 12 বার হবে। আচ্ছা, আমি একটু বুঝতে ভুল করছিলাম, একটা বক্সে একটাই পিস থাকে, বাট 12 বার ওটা শর্টটা এরকম মানে ভেরিয়েশন হবে নানা রকমের, এটাই। আর একটা স্টলে চলে এসেছি, যে দেখুন শ্রী সুখদাস স্টোর, সেটা হচ্ছে স্টল নাম্বার 41। এখানেও আমি বাজির প্রচুর ভ্যারিয়েশন দেখতে পাচ্ছি। চলুন ভেতরে ঢুকে দেখাই। এই যে বিষয় এগুলো আমি বুঝতে পারছি, ফুলঝুরি রয়েছে, তুবড়ি রয়েছে, এ দেখুন এসব রয়েছে, দেখুন বড় বড়। এগুলো কি আছে ভাই? এটা কি আছে এই বক্সটা? হ্যাঁ, अनार वो क्या है? नहीं तो क्या होगा, वो हाइट तक जाएगा। वो क्या शॉर्ट है? नहीं, अनार ये देखिए, ये वाला अनार। আচ্ছা, ও তুবড়ি। बड़ा, हाँ। আচ্ছা, এগুলো দেখুন তুবড়ি, এই যে দেখাচ্ছে, এই যে বেরি এটা ব্র্যান্ড, ঠিক আছে, কিন্তু এই বিশাল মানে হাইট অবধি তুবড়িটা জ্বলবে। এগুলোকে এরা বলছে আনার, ঠিক আছে। আমি জানি না, হয়তো এটা অন্য ল্যাঙ্গুয়েজে, আমরা বাংলায় তুবড়ি বলি, বাট এটার হয়তো এনারা হয়তো এটাকে আনার বলে, বা আনার একটা অন্য কোনো ভেরিয়েশনও হতে পারে। এই যে আমি নানা রকম বাজি দেখতে পাচ্ছি, কিন্তু আরও একটা জিনিস বারবার দেখাচ্ছে, এই দেখুন NEERI নিরির অ্যাপ্রুভড, এই যে গ্রিন সিম্বল। इसका प्राइस क्या है बेरी का? वो अनार का प्राइस क्या रेट आएगा आपको? फाइनल रेट प्राइस 700। কপিস আছে? 10 পিস আছে। দেখতে পেলেন, ওটা 10 পিস আছে, ওটার দাম হচ্ছে 700। প্রচুর দেখুন, এই যে টালা বাজি বাজার দেখতেই পাচ্ছেন আপনারা। এটা 26 তারিখ থেকে শুরু হয়েছে, 26শে অক্টোবর 1 নভেম্বর অবধি চলবে। আর এবার একটুখানি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে এই যে নিরি অ্যাপ্রুভড যে গ্রিন ক্র্যাকার, যেগুলোকে গ্রিন বাজি বলছে, তার বিশেষ কিছু ক্রাইটেরিয়া আছে।
সে ক্রাইটেরিয়ার মধ্যে বিশেষ করে এটা আমি একটুখানি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট আর মূলত অ্যালুমিনিয়াম থাকে এই বাজির কন্টেন্টে। আর কনভেনশনাল যেগুলো সে তাতে ম্যাগনেসিয়াম আর কার্বন এটা বিশেষ করে থাকে, যেটা নাকি এনভায়রনমেন্টের পক্ষে বিশেষভাবে ক্ষতিকর। তাই জন্য এই কনভেনশনাল বাজিটাকে এখন মোটামুটি ব্যান করা হয়েছে। আর এই নিরির অ্যাপ্রুভ বা CSIR এ ডেভেলপ যেটা করেছে এই নিরির গ্রিন ক্র্যাকার, যেটা গ্রিন বাজি যেটাকে বলছি আমরা, সেই বাজিটাকে এখন জ্বালানো হচ্ছে। তো প্রথমে যেটা আপনাদেরকে আমি মানে মেটেরিয়াল বা মেটেরিয়াল নিয়ে যেটা বললাম আমি অলরেডি, যে পটাশিয়াম নাইট্রেট এবং অ্যালুমিনিয়াম থাকে এই গ্রিন ক্র্যাকারে, আর এখানে থাকে ম্যাগনেসিয়াম কার্বন এবং বোরিয়াম থাকে। এই তিনটেই ভীষণ হার্মফুল কেমিক্যাল, যে কারণে এই কনভেনশনাল বাজিকে ব্যান করা হয়েছে। এই তিনটে যেটা ম্যাগনেসিয়াম, আমি আবারও বলে দিচ্ছি, ম্যাগনেসিয়াম, বোরিয়াম এবং কার্বন মানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি নয়, এনভায়রনমেন্টে ক্ষতি করে, সেই কারণে এই কনভেনশনাল বাজিকে বন্ধ করা হচ্ছে। আচ্ছা, এবারে আসি ডেসিবেলের কথা। সেটা হচ্ছে যে 100 থেকে 130 হচ্ছে গ্রিন বাজি ডেসিবেল, আর যেটা নাকি আপনার কনভেনশনাল বাজি সেটা হচ্ছে 160 থেকে 200 ডেসিবেল। আচ্ছা, এমিশনের যেটা মাত্রা সেটা কিন্তু অনেকটাই কম গ্রিন বাজির ক্ষেত্রে। এমিশন বলতে যেটাকে নির্গমন বলা হয়, অর্থাৎ বাজি পুড়ে যাওয়ার পর যে জিনিসটা পড়ে থাকে তার মাত্রা, যেটাকে অ্যাডিটিভ বলে একটা বিশেষ কোনো বস্তু ইউজ করা হয়, যেটা নাকি অনেকটাই মাত্রা অনেকটা কম থাকে, তার ফলে অনেকটাই এনভায়রনমেন্ট থেকে ক্ষতিটা কম হয়। আর গ্রিন বাজি মূলত হচ্ছে ইকো ফ্রেন্ডলি, মাচ মোর বেটার দ্যান কনভেনশনাল বাজি। কারণ আপনাদেরকে অলরেডি আমি যে ক্রাইটেরিয়াগুলো বললাম সেগুলো হয়তো বুঝতেই পারছেন যে এটা অনেক বেটার। তো চলুন আরও দু একটা স্টল ঘুরে আপনাদেরকে দেখাই। এই আর একটা স্টল, এটা হচ্ছে সুপার স্টার ফায়ারওয়ার্কস 39। ও আচ্ছা, স্টল নাম্বার হচ্ছে 39। এই দেখুন বেশ কিছু বাজি রয়েছে, দেখাতে পাচ্ছি। এই যে চোরকি রয়েছে, এই যে দেখতে পাচ্ছি, গ্রাউন্ড ক্র্যাকার যেটা বলছে, চাক্কার যেটা রেখা হচ্ছে, চোরকি রয়েছে। দেখুন নিরি অ্যাপ্রুভ, ঠিক আছে, নিরু অ্যাপ্রুভ করা আছে। এগুলো ফুলঝুরি রয়েছে। এই ফুলঝুরিগুলো কি দাম আছে? এই ফুলঝুরিতে কত দাম? 100 কপিস আছে এতে? একটা করে জ্বালাতে হবে আপনাকে, 2 বাক্সের বিয়ার, ওই পুরো জোড়া নাওটা নেই। ও দুটোর দাম 100। এক একটা বাক্সে কত করে আছে? 10 পিস করে। দেখুন দুটো বাক্স, এটার দাম হচ্ছে 100 রুপিস। এক একটা বক্সে 10 পিস করে আছে, মানে 20 পিসের দাম পড়বে 100 রুপিস। একটা জ্বালাবে মন খুশি। আরো অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছি, এই যে চোরকি রয়েছে দেখতে পাচ্ছি, রং মশাল, এইসব শর্ট অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা, যেটা বলছি সেটা হচ্ছে CSIR, অর্থাৎ কাউন্সিল অফ সায়েন্টিফিক ইন্ডাস্ট্রিয়াল রিসার্চের যে ডেভেলপ করা এই যে গ্রিন মার্ক যে বাজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর আরও একটা বৈশিষ্ট্য বলি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বাজিতে কিন্তু এই গ্রিন মার্কটা থাকবে, ঠিক আছে, গ্রিন মার্ক, অথবা যদি গ্রিন মার্ক না থাকে তাহলে QR কোড থাকবে। এই যে দেখুন, এইটা হচ্ছে QR কোড। এই QR কোড স্ক্যান করলেই প্রমাণ হয়ে যাবে। এই যেমন এখানে এই যে বাজিগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো সব এই যে QR কোড দেওয়া রয়েছে, মানে এখানে স্ক্যান করলেই প্রমাণ হয়ে যাবে যে এগুলো নিরি অ্যাপ্রুভড বাজি। কি কি আছে একটুখানি বলুন না বাজি। এটা কি আছে? চোরকি? হ্যাঁ, বড় ফুলঝুরি কোনটা নেব? বড় তো জ্বালিয়ে ফেললে কাগজ বের হবে। হ্যাঁ, জ্বালিয়ে ফেলবেন কাগজ বের হবে চিকচিক করে। ও আচ্ছা, এই বাচ্চারা আর কি বাজাবে, মানে ফাটাবে সেই টাইপের জিনিস আর কি। এগুলো কি দাম এটা দাদা? 250। এটার দাম 250। একটা নতুন ধরনের জিনিস আমি দেখলাম এটা। দেখুন মোম বিক্রি হচ্ছে, প্রচুর মোম রয়েছে, কারণ কালী পুজো অর্থাৎ দীপালি বা ধনতেরাসে আমরা কালী পুজোর দিনকে বা কালী পুজোর ঠিক আগের দিনটা ভূত চতুর্দশী যারা পালন করি তারা বাড়িতে মোম জ্বালাই। তো আজকাল মোম অনেক বেশি সফিস্টিকেটেড এবং মানে মডার্ন হয়ে গেছে। দেখুন সুন্দর প্রদীপের শেপে নানা রকম এগুলো, এবং ফ্রেগেন্স রিলেটেড মোমও এগুলো সব পাওয়া যাচ্ছে। তো প্রদীপ যারা জ্বালাতে পারে ভালো, যারা প্রদীপ না জ্বালায়, অনেকে আছে এমনি নর্মাল ক্যান্ডেল জ্বালায়, না হলে আজকাল এই যে বললাম এই আজকাল আধুনিক এই মোমবাতিগুলো পাওয়া যাচ্ছে, এগুলো অনেকে বাড়িতে জ্বালায়।
এটা হচ্ছে স্টল নাম্বার 37। দেখুন প্রচুর বাজি রয়েছে এনাদের এখানে, প্রচুর বাজি রয়েছে এখানে। তো 26 তারিখ থেকে শুরু হয়েছে, আপনাদেরকে বলে দিচ্ছি 26শে অক্টোবর থেকে শুরু হয়েছে, 1 নভেম্বর অবধি চলবে এই বাজি বাজার, টালার বাজি বাজার। অনেক স্টল হয়েছে এবারে আমি দেখতে পাচ্ছি। অন্যান্যবার আসি, অন্যান্যবারও আপনাদেরকে এই বাজির বাজারের ভিডিও তুলে ধরি, বাট এবারে বেশ আমি রেসপন্স খুব ভালো দেখছি। অন্যান্যবার রেসপন্স অতটা খুব একটা দেখি না, বাট এবারে খুব ভালো দেখছি। আর একটা ভালো জিনিস দেখাই, যে দেখুন মোটামুটি প্রত্যেকটা স্টলের কাছেই কিন্তু ফায়ার এক্সটিংগুইশার দেওয়া রয়েছে, অর্থাৎ মানে যাতে এদের সেফটির ব্যাপারটাও রয়েছে, সেটা দিকে খেয়াল রাখা হয়েছে। এই আর একটা স্টল ওদেরকে দেখাচ্ছি, দেখুন এটা একটা স্টল, স্টল নাম্বার 34। এখানেও প্রচুর বাজি রয়েছে দেখতে পাচ্ছি। এটা কি আছে? ফুলঝুরি। দেখুন একটা বিশাল সাইজের আমি দেখতে পাচ্ছি। এটা সাইজ কি আছে? এটা সাইজ, হ্যাঁ 75 সেন্টিমিটার। দাম কত এটা? হ্যাঁ সিএম মানে তো সেন্টিমিটার। কত দাম? 400। 10 পিস আছে না? 10 পিস, 5 পিস। আচ্ছা আচ্ছা, বড়টা এগুলো হচ্ছে 75 সেন্টিমিটার, 5 পিস হয়, 400 রুপিস প্রাইস। এটা দারুণ জিনিস। 26শে অক্টোবর থেকে শুরু হয়েছে, 1 নভেম্বর অবধি চলবে। কলকাতা শহরে প্রধান যে বাজি বাজার, 4টে বাজি বাজার, তার মধ্যে একটা বলে দিলাম আপনাদেরকে, শহীদ মিনারে একটা হয় টলিগঞ্জে, একটা হয় বেহালায়, আর একটা হচ্ছে নর্থ কলকাতার এই টালা পার্কে। যে টালা পার্কের বাজি বাজারটা আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। প্রচুর এখানে স্টল করেছে এবং নিত্য নতুন নানা রকম বাজি আমি দেখতে পাচ্ছি। তো আপনারা চলে আসুন, যারা বাজি ফাটাতে আগ্রহী, যারা বাজি কিনতে বাড়ির সদস্যদেরকে বা প্রিয়জনদের বাজি কিনে দিতে আগ্রহী, তারা এখানে অবশ্যই চলে আসুন। তো এই বাজি বাজারটা মোটামুটি খুলে যাচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকছে। তো সারাদিনে যে কোনো সময় চলে আসুন, আর পছন্দ মতো ইচ্ছে মতো বাজি কিনে নিয়ে যান। অবশ্যই এগুলো সব গ্রিন বাজি, অর্থাৎ ইকো ফ্রেন্ডলি। একটা স্টল নাম্বার 30। দেখুন এখানে নো স্মোকিং অলরেডি ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকেই আছে যারা স্মোক করে, বাট সেটা কখনোই এই বাজির মতো এরকম একটা দাহ্য জায়গা, যেটা কখনোই উচিত নয়, তাই জন্য নো স্মোকিং ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সেফটির দিকে খেয়াল রাখা হয়েছে। এবং আরও একটা জিনিস, ফায়ার এক্সটিংগুইশার দেওয়া হয়েছে, যেটা অত্যন্ত শুভ উদ্যোগ বলে আমি অন্তত মনে করছি। দেখুন স্টল নাম্বার 29, প্রচুর বাজি রয়েছে। দেখুন এগুলো সব এগুলো ফুলঝুরি আছে না? 75। আচ্ছা প্রাইস কি আছে? 350। আচ্ছা অন্য জায়গায় দেখলাম কিছু জায়গায় 400, 450। দেখুন এটা হচ্ছে 350। কিছুটা প্রাইস অনেকটা কম, হয়তো ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে। এটা হচ্ছে স্টল নাম্বার 28 আপনাদেরকে দেখাচ্ছি। যদি মনে করেন এখানে আসবেন, প্রাইসটা আমি একটু কম দেখলাম তাই আপনাদেরকে আরও তুলে ধরছি। কটা করে থাকে? 5 পিস, 5 পিস করে থাকে। 350 প্রাইস বলছে, 75 সেন্টিমিটার। তো যাই হোক, চাইলে এখানে নিতে পারেন। আর কি কি আছে ভাই এখানে? এগুলো কি শর্ট? হ্যাঁ ওগুলো আপনার বুড়িমার আছে, সিঙ্গেল শট। ও আচ্ছা, এগুলো হচ্ছে শর্ট আছে দেখতে পাচ্ছেন। শর্টের দাম কি আছে ভাই? এটা আপনার ওই 300 এর মধ্যে আছে। আচ্ছা ক পিস? ওটা এক পিসেরই শর্ট। না না, আর এই যে এইটার কথা বলছি আমি। ও এটা ট্রাই কালার ফ্লাওয়ার কোড আছে আপনার। ও আচ্ছা, 5 পিসের আপনার ওই 300 টাকা। ওই তুবড়ির মতো না? ও এই এক ধরনের তুবড়ি। এখন এগুলোকে আনার ফানার কী সব পট নানা রকম নাম দিয়েছে। এগুলো আমরা ছোটোবেলা থেকে তুবড়ি বলেই জানতাম। এগুলো নতুন নাম দেখতে পাচ্ছি, পট, কেউ বলছে আনার, এক একজন এক একটা বলছে। এই কটা 5টা করে আছে না? 5টা করে আছে, 300 প্রাইস, 300 প্রাইস। আর এই ওপরে সব শর্ট আছে দেখতে পাচ্ছি। শর্টও কেউ চাইলে নিতে পারেন, কারণ অনেকেই আছে শর্ট বা সেলটা তো ব্যান বোধহয়, তাই না? না সেল আছে আপনার, ওই যে শব্দবান্ধব শনির যে সেল। যেহেতু এই যে গ্রিন ক্র্যাকারের ব্যাপারটা এসে গেছে, মানে গ্রিন ক্র্যাকার যেহেতু নিরির অ্যাপ্রুভ করছে, তো সেখানে সেলের ক্ষেত্রে প্রহিবিশনটা একটু বেশি হয়ে যাচ্ছে বলে, তাই সেলের জায়গায় অনেকে শর্টটাকে মানে প্রডিউস বেশি হচ্ছে। কারণ
গ্রিন ক্র্যাকারের ক্রাইটেরিয়া মেনে সেলকে প্রডিউস করতে হয়তো অতটা পারা যাচ্ছে না, ওয়ারাস শর্ট প্রডিউস করাটা তুলনামূলকভাবে ইজি, তাই জন্য শর্ট আজকাল বেশি মার্কেটে পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি কেউ মনে করেন শর্ট কিনবেন, শর্ট কিনতে পারেন। শর্ট কত করে প্যাকেট আছে? শর্ট আপনার একদম ছোট যেটা আছে ওটা 300 টাকা করে আছে। 300। কত দাম? কত দাম? এই আপনার 5 পিসের আছে। আচ্ছা, এই হচ্ছে স্টল নাম্বার 27। এই দেখুন, আবারও বলে দিচ্ছি 26শে অক্টোবর থেকে স্টার্ট হয়েছে এই টালার বাজি বাজার। যদি কেউ মনে করেন আসবেন, 1 নভেম্বর অবধি চলবে। তো রাত্রি 10টা অবধি, সকাল 9টা থেকে খোলা রয়েছে, রাত্রি 10টা অবধি এই বাজি বাজার রয়েছে। যদি মনে করেন কেউ আসবেন, বাজি কিনবেন, অবশ্যই করে আসবেন, কিনে নিতে পারেন, কোনো ব্যাপার না। তবে আর একটা কথা বলে দিচ্ছি যে এই যে বাজি বাজার, 4টে বাজি বাজার আপনাদেরকে বললাম কলকাতার মধ্যে, এর বাইরে হাওড়াতেও আরও 2টো বাজি বাজার আছে। হাওড়ার বাজি বাজার যারা হাওড়া অঞ্চলে থাকে তারা হয়তো সেই বাজি বাজার কভার করতে পারে বা তারা সেখানে যেতে পারে, বাট আমরা কলকাতার বাজি বাজারের মধ্যে এই টালা বাজি বাজারটাকে কভার করলাম, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বারবার বলে দিচ্ছি এই বাজি বাজার সবটাই গ্রিন ক্র্যাকারের মধ্যে পড়ছে এগুলো, আর এগুলো সব এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। আরও তুলে ধরলাম আপনাদের সামনে। প্রচুর স্টল হয়েছে এবারে, অন্যান্য বারের তুলনায় দেখতে পাচ্ছি এবারে প্রচুর স্টল হয়েছে। আর এই স্টল নাম্বার 14। আছে 150 টাকা প্যাকেট, তারপরে আছে 200 টাকা। দেখুন প্রচুর বাজি রয়েছে। এটা ওদিকে রাখো তো। স্টল নাম্বার 13। প্রচুর লোকজন এসছে, ভালোই কেনাকাটা মানুষ করছে, ভালোই লোকের রেসপন্স রয়েছে। বাজির ব্যাপারে মানুষের আগ্রহটা এখনও আছে, তবে হয়তো এই গ্রিন ক্র্যাকারের দৌলতে সত্যি কথা বলতে মানে এই যে রেস্ট্রিকশান যেটা নিরি করেছে সেই কারণে হয়তো প্রাইসটা অনেকটা বেড়েছে, কারণ যেহেতু ওনাদেরকে এই ক্রাইটেরিয়া নিরি যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে সেই ক্রাইটেরিয়াগুলোকে মেনে বাজিগুলোকে বানাতে হচ্ছে, তার ফলে প্রাইস আগের তুলনায় অনেকটা বেড়েছে। সেই জন্য মানুষের অনেকের ইচ্ছা থাকলেও অনেকে যেহেতু তাদেরকে বাজেট যারা মেনটেন করছেন তাদের হয়তো অতটা কিনতে পারছেন না, খুব সত্যি কথা বলতে। দেখুন প্রচুর বাজি রয়েছে এখানে, এটা হচ্ছে স্টল নাম্বার 9। প্রচুর বাজি রয়েছে এখানে। স্টল নাম্বার 8, প্রচুর বাজি রয়েছে এখানে। দেখুন এখানে এটা 75 cm। হ্যাঁ, এই যে এইটা কত দাম? এটা 500 টাকা আছে। কপিস? 5 পিস? 5 পিসই থাকে। আচ্ছা, এই দেখুন এটা একটা 5 এটা পিস। 50 cm। আচ্ছা, এটার দাম 25 টাকা। আচ্ছা, এটা 5 পিস? হ্যাঁ হ্যাঁ 5 পিস আছে। শর্ট আছে আপনার? হ্যাঁ দিদি, এই যে 12 শর্টস আছে। আচ্ছা, এটা 12 শর্টস। কি দাম আছে এগুলো? এটা 280 টাকা একটা। আমরা ডিসকাউন্টও দিই। আচ্ছা, বলতে লাগে না। আচ্ছা আচ্ছা, এই নতুন ভেরিয়েন্ট আছে লয়ন। আচ্ছা, এটা কি শর্ট? শর্ট না না, এটা তুবড়ি টাইপের আছে। ও আচ্ছা, এটা ডাকবাগ। আচ্ছা আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে দ্রোন। আরে বাস, এনাদের কাছে বেশ একটু নতুন ভেরিয়েশন আমি বাজি দেখতে পাচ্ছি। 8, এটা স্টল নাম্বার 8 আপনাদেরকে বলে দিন। এই দেখুন হেলিকপ্টার। কি আছে এটা স্পেশালিটি? দিদি এটা মানে জ্বালালে যেরকম দ্রোন ওড়ে সেরকম এটাও ওড়ে। আচ্ছা, মনে হয় যে দেখতে বোঝা যায় যে হেলিকপ্টার উড়ছে। আচ্ছা, বাহ, দারুণ জিনিস একটা দেখলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই যে লায়ন, ডাক এগুলো রয়েছে। এও একটা মানে লেটেস্ট ভেরিয়েন্ট। কি জিনিস ওটা? এটা বড় তুবড়ি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস থাকে। দাম? এর দাম আছে 800 টাকা। আচ্ছা, ড্রাগন ফ্লাই এটা। আচ্ছা, এটা এবছরের লেটেস্ট একদম। এটা কি দাম? এর দাম 500 টাকা। ক পিস আছে ওতে? এতে 5 পিস থাকে। এটাও কি ওই ফ্লাই করবে? হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লাই করবে। এই দেখুন নতুন একটা ভ্যারিয়েশন দেখালাম আপনাদেরকে, ড্রাগন ফ্লাই। 5 পিস আছে, 500 টাকা দাম।
চাইলে কিনে নিয়ে যেতেই পারেন এখান থেকে। না 8 নম্বর স্টল। আচ্ছা, এটা স্টল নাম্বার হচ্ছে 8। প্রচুর স্টল দেখুন, প্রত্যেকটা স্টলে ঢুকে হয়তো সবার সাথে কথা বলে দেখাতেও পারছি না, কারণ ভিড় রয়েছে। তাও যতটা সম্ভব আপনাদের সামনে নতুন কিছু ভেরিয়েশন আপনাদের সামনে অলরেডি তুলে ধরলাম, দেখানোর চেষ্টা করলাম, প্রাইস একটা আইডিয়া আপনাদেরকে দিলাম। এটা হচ্ছে স্টল নাম্বার 5। প্রচুর রয়েছে স্টল। তো আপনারা যারা যারা মনে করছেন এখনও প্ল্যানে আছে বাজি কিনবেন, তারা অবশ্যই চলে আসুন নর্থ কলকাতার এই টালা বাজি বাজারে। 26 তারিখে শুরু হয়েছে, 1 তারিখে 26শে অক্টোবর শুরু হয়েছে, 1 নভেম্বর অবধি চলবে। তো যদি মনে করেন কেউ কিনবেন, অবশ্যই চলে আসতে পারেন। তো 10টায় খুলছে, রাত্রি 9টা না বা 10টা নাগাদ খুলছে। কেউ বলছেন 9টায়, কেউ বলছেন 10টায়, রাত্রি 10টা অবধি খোলা থাকছে। তো চলে আসুন, এসে কিনে নিয়ে যান। স্টল নাম্বার এটা হচ্ছে 2। দেখুন প্রচুর ভেরিয়েশন রয়েছে আমি দেখতে পাচ্ছি, আর সবই নিরির অ্যাপ্রুভড, সবই নিরির অ্যাপ্রুভড বাজি। এই যে টালা বাজি বাজার কলকাতা পুলিশের উদ্যোগে, যেটা নাকি পুরোপুরি এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি। আপনাদেরকে এইখানে পুরো মাঠটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর একবার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে এই ধরনের ভিডিও আপনারা আরও অনেক দেখতে পারবেন। হ্যাপি দীপাবলি এবং হ্যাপি কালী পুজো, ভালো থাকবেন।